আসসালামু আলাইকুম বন্ধুরা, কাশি যাচ্ছে না কিছুতেই, গলা শুকিয়ে যাচ্ছে কিন্তু কফ উঠছে না, তাহলে হয়তো আপনি ড্রাই কফে ভুগছেন। আজকের ভিডিওতে আমরা জানবো একদম বিস্তারিতভাবে ডেক্সট্রিম সিরাপ আসলে কি, কিভাবে কাজ করে, কারা খেতে পারবেন আর কারা একদমই খাবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে বলবো কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা যেগুলো না জানলে এই ওষুধের ক্ষতি হতে পারে। ওষুধের পরিচয়। ডেক্সট্রিম সিরাপ হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর তৈরি একটি খুবই জনপ্রিয় কফ সিরাপ, যা বিশেষভাবে ড্রাই কফ বা শুষ্ক কাশির চিকিৎসায় ব্যবহৃত হয়। ড্রাই কফ মানে হলো গলা শুকিয়ে যায় কিন্তু কফ উঠে না, শুধু কাশি কাশি কাশি। এটাই কমাতে সাহায্য করে ডেক্সট্রিম সিরাপ। এর উপাদান ও কাজ হলো, এই সিরাপে 3টি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে। ডেক্সট্রোমেথারফেন হাইড্রোব্রোমাইড, এটা কাশি দমনকারী পদার্থ। এটি মস্তিষ্কের কাশি নিয়ন্ত্রণ কেন্দ্রকে শান্ত করে, ফলে কাশি কমে যায়। ফেনাইল এফ্রিন হাইড্রোক্লোরাইড, এটা নাকের কনজেশন কমায়, অর্থাৎ নাক বন্ধভাব, সাইনাসের চাপ, ঠান্ডাজনিত অস্বস্তি দূর করে। ট্রাইফ্লোরিডিন হাইড্রোক্লোরাইড, এটি একটি অ্যান্টিহিস্টামিন যা অ্যালার্জির কারণে হওয়া হাঁচি, নাক দিয়ে পানি পড়া, গলা চুলকানো, চোখ দিয়ে পানি পড়া এসব উপসর্গ কমায়। সব মিলে ডেক্সট্রিম একসাথে কাজ করে কাশি, নাক বন্ধ এবং অ্যালার্জির উপসর্গ কমাতে। ব্যবহার বিধি খুবই সহজ। প্রাপ্তবয়স্ক ও 12 বছরের ঊর্ধ্বে 1 চামচ অর্থাৎ 5 মিলি প্রতি 4 ঘন্টা পর পর অথবা 6 ঘন্টা পর পর বা 8 ঘন্টা পর পর সেবন। এটা কম কাশির উপশম কম বেশির উপর নির্ভর করে। 6 থেকে 12 বছর বয়সের শিশু হাফ চামচ করে প্রতি 4 ঘন্টা, 6 ঘন্টা বা 8 ঘন্টা পর পর। আর 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে এবং 2 বছরের নিচে শিশুদের জন্য এই সিরাপটি গ্রহণযোগ্য নয়। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে এখন আসল অংশ সতর্কতা। এই সিরাপ খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন তন্দ্রা বা গুমগুম ভাব, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, পাকস্থলীর অস্বস্তি। তাই এই ওষুধ খাওয়ার পর গাড়ি চালাবেন না বা মেশিন অপারেট করবেন না এবং অ্যালকোহল বা মদ্যজাতীয় পানি সম্পূর্ণ নিষেধ। যাদের লিভারের সমস্যা, এজমা ও উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা বা গ্লুকোমা আছে, তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় বা স্তনদানকালে এই সিরাপ ব্যবহার করা উচিত নয়। অতিরিক্ত খেলে কি হয়? যদি কেউ ভুলে বেশি খেয়ে ফেলে তাহলে দেখা দিতে পারে শ্বাস নিতে কষ্ট, বিভ্রম, খিঁচুনি বা অজ্ঞান হয়ে যাওয়া। এই অবস্থায় দ্রুত হাসপাতালে ভর্তি হওয়া দরকার। সঠিক মাত্রায় সঠিক সময়ে নিলে এটি ড্রাই কফ এবং অ্যালার্জি থেকে দ্রুত আরাম দেয়। তবে মনে রাখবেন, এটি কোনো সাধারণ কফ সিরাপ নয়, তাই নিজে নিজে না খেয়ে ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর হেলথ ম্যাটার্স সাবস্ক্রাইব করুন আরও এমন স্বাস্থ্য সচেতন ভিডিওর জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।